দেখি ওর মনে আছে কি বললো এটা? অফিসে যাবে না? হ্যাঁ যাবো। তোমার চা। এই আমার ওয়ালেটটা নিয়ে আসো তো। এই যে তোমার ওয়ালেট। শোনো, আজ আসতে আমার লেট হবে, অফিসে অনেক কাজ জমে আছে, তুমি রাতে খেয়ে নিও। ঠিক আছে। এই কেমন লোক, নিজের বিয়ের তারিখটাও মনে রাখতে পারে না। কি করবো এখন আমি? তোর ভালো লাগে না, আমিও কিছু বলবো না। আজকে দেখবো আমাকে কতটা ভালোবাসে। দেখি তো কি করছে। হ্যালো, বলো। লাঞ্চ করতে বাসায় আসলে না কেন? তোমার পছন্দের সব রান্না করেছি। আমি খেয়ে নিয়েছি, চিন্তা করো না, তুমি খেয়ে নাও। হ্যালো, ধুর, আমার কপালটাই খারাপ। তাছাড়া এমন গাধা বর কি পাই? হঠাৎ রেস্টুরেন্টে? এত অন্ধকার কেন? হ্যাপি অ্যানিভার্সারি। তুমি কি ভেবেছো আমি ভুলে গেছি? এই দিনটির কথা কি আমি ভুলতে পারি, যতই ব্যস্ত থাকি না কেন? এই দিনটি তো আমার জীবনের একটি বিশেষ দিন। তাহলে আমাকে মিথ্যে বললে কেন? মিথ্যে না বললে যে তোমাকে এই সারপ্রাইজটা দিতে পারতাম না। তুমি না পারো। দেখো, তোমার আমি কতটা ভালোবাসি। এই অল্প সময়ের মধ্যে এত কিছু করেছি, জানি না কেমন হয়েছে। এইটুকু সময়ের মধ্যে যে এত কিছু করেছো, এটাই অনেক বেশি। আর সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, তুমি যে আজকের দিনটা মনে রেখে এত কিছু করেছো, এর থেকে বড় সারপ্রাইজ আর আমার জন্য কি হতে পারে? ওয়েট, তোমার জন্য একটা কিছু আছে। আবার নাও।
অনেক খুঁজে নিয়ে এসেছি, যাও পরে আসো। বাবা, আমার বরটার মাথায় যে এত বুদ্ধি, আগে জানতাম না তো। তোমার জন্য একটা জিনিস আছে। এটা তোমার জন্য। থ্যাংক ইউ। যাও পরে আসো, আমি আসছি। নতুন করে আবার প্রেমে পড়ে গেল। তোমাকে অনেক সুন্দর লাগছে। শুধু আমাকেই না, তোমাকেও সুন্দর লাগছে। ওকে চলো, লেটস সেলিব্রেট। কি করো? ছাড়ো। সারা জীবন যেন এভাবেই হেঁটে থাকতে পারি আমরা, কোনো অবস্থাতেই যেন আলাদা না হয়। কখনোই আলাদা হবো না। মানুষের মনের সবচেয়ে বড় শত্রু হলো সংশয়, অবিশ্বাস আর সন্দেহ। এগুলো উপেক্ষা করে একটা সুখের ঘর করার স্বপ্ন দেখছি নতুন জীবনে। সুখের সংসারের মধ্যে বাসা বাঁধতে কেই না চায় বলুন, তেমনি আমি আর আমার মিসেস ছোট্ট একটা সুখের সংসারে বাসা বাঁধার চেষ্টায় আছি।